গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি ট্রেনে থেকে আমার ভিডিওটা ভয়েস দিচ্ছি। তো এটা হচ্ছে গতকাল রাত্রিতে আমি যে ঘরে ছিলাম দিল্লিতে, তো সেই ঘরেরই একটু ভিডিও শ্যুট করা ছিল, তো সেটাই আর কি তোমাদের সাথে ভিডিওর সাথে জুড়ে দিলাম। এই বাচ্চা ছেলেটার সাথে আমার মেয়ে খেলছিল, তো সেই অংশটা খুব কিউট, খুব মিষ্টি, খুব সুন্দর লাগলো দৃশ্যটা আমার, ওই জন্য আর কেটে দিলাম না, তোমাদেরও সাথে একটু শেয়ার করলাম। এই আর কি, বাচ্চাটা দেখো কতটা কিউট। তো ঠিক আছে, চলো, এটা গতকাল রাত্রিতে। তো আজ ভোরে আমরা বেরিয়েছি। কি করছো তোমরা সবাই? আজকে হলো রবিবার ভোর 4টে। তো আমরা বাড়ি থেকে বেরোচ্ছি। এই দেখো আমার মাম্মাম, আর ঘর এই যে সব গোছানো আছে, এইভাবে গুছিয়ে রেখে যাচ্ছি। তো চলো, যতটা পারি শেয়ার করবো একটু তোমাদের সাথে। তো চলো যাই, ঠিক আছে? আচ্ছা, এই ব্যাগটা নিবো না, এখন আর কিছু দিতে হবে না, চলো। ঠিক আছে, চলো যাই। গুড মর্নিং বলো মাম্মাম। তো চলো যাই, ঠিক আছে? এখন ভোর 4টে বাজে, আমরা রেডি বাড়ি যাওয়ার জন্য। এই দেখো বাড়িটা অন্ধকার, লাইট জ্বলছে অবশ্য, অন্ধকার বোঝা যাচ্ছে না। তো চলো যাই, ঠিক আছে? তো তারপর দেখো আমরা ভোর 4টের সময় বেরিয়েছি, 4:30-র মধ্যেই স্টেশনে পৌঁছে গিয়েছি। জ্যাম ট্যাম থাকবে বলে একটু আগে সময় হাতে নিয়ে বেরিয়েছিলাম। তো তারপর দেখো ঠিক টাইম মতোই পৌঁছে গিয়েছি। তো অনেকটা টাইম আমরা স্টেশনে বসেছিলাম। তো তারপর দেখো 6:20-তে আর কি আমাদের ট্রেন, আর 6:40-এ ট্রেন ছাড়ার কথা ছিল। তো এই দিদিভাইরাও করিমপুরে বাড়ি, একসাথেই বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাই। বাড়ি যতটা পারি তোমাদের সাথে ট্রেনের মধ্যে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো ট্রেনে উঠে বসে আছি, ট্রেনটা এখনও ছাড়েনি। তো চলো সাথে থাকো, ঠিক আছে? তো চলো, ট্রেন ছেড়ে দিয়েছে। কত 8-9 মাস পর বাড়ি যাচ্ছি, ফিলিংসটা তো একটু অন্যরকম হবেই, তাই না বলো? তো চলো তোমাদের সাথে নিয়েই যাই আমার বাড়িতে। আমার বাড়ি দেখতে পাবে তোমরা, আমার বাড়ি বলতে শ্বশুর বাড়ি। তো চলো তোমরাও দেখতে পাবে। তো চলো যাই, ট্রেন ছেড়ে দিয়েছে, এই যাই, চলো সাথে থাকো। তারপর দেখো দুপুরে আর কি সকালে ব্রেকফাস্ট করেছিলাম, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করা হয়নি। তারপর দুপুরে আর কি ডিম ভাত নিয়েছিল, খেয়েছি। তো তারপর দেখো এই লস্যিটা নিয়েছি হাজব্যান্ড, তো খাচ্ছি। তারপর মেয়ে ঘুমোচ্ছে। তো চলো দেখতে থাকো। আমি বসে আছি, তো চলো পরে আসবো, ঠিক আছে? একটু একটু দেখাচ্ছি তোমাদের সাথে। বাইরে এখনো রোদ আছে। তো দেখো, এই দেখো একটা গঙ্গা নদী পড়লো, এটা সবাই বললো যে গঙ্গা নদী। তো দেখলাম, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, ওই জন্যই শেয়ার করলাম।
তো চলো, তারপর সরাসরি একদম রাত্রিতে চলে এসেছি তোমাদের মাঝে। আবার রাত্রির জন্য আর কি খাবার নেওয়া হয়ে গিয়েছে আমাদের 3 জনের জন্য। আর ট্রেনের একটু আওয়াজ হচ্ছে, তো তার জন্য তোমাদের কাছে বারবার সরি চেয়ে নিচ্ছি। তো চলো, এটাই আজকে আমাদের ডিনার মেনু। তো আজকেকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ওকে বাই, গুড নাইট। তোমরা সকলে ভালো থেকো। আজকে রাত্রিটা আমার ট্রেনেই কাটবে, তো ট্রেনেই ঘুমোবো আজকে। তো কালকে সকালে উঠে আবার যতটা পারি শেয়ার করব। কালকে সকালেই বর্ধমানে নামবো আমরা। ওকে বাই।